চিপসগুলো দেখে আর সাউন্ড শুনে বুঝতেই পারছেন চিপসগুলো কতটা কুড়মুড়ে হয়েছে। মাত্র 30 টাকা খরচ করে টমেটো দিয়ে ঠিক কেনা চিপসের মতো 1 কন্টেইনার পারফেক্ট ক্রিস্পি চিপস তৈরি করব। তো চলুন দেখে নিচ্ছি রেসিপিটি। এই কুড়মুড়ে চিপস তৈরি করার জন্য প্রথমে একটি বাটিতে হাফ টি স্পুন লবণ, হাফ টি স্পুন মরিচের গুঁড়া, 1 টিস্পুন চাট মশলা একসাথে মিক্সড করে নিচ্ছি। মিক্সড করে একটা মশলা তৈরি করে নিচ্ছি। চিপস তৈরির জন্য এখানে 250 গ্রাম টমেটো নিয়েছি। টমেটোগুলোকে ভালোভাবে ধুয়ে তারপর কেটে নিচ্ছি। একটা টমেটোকে 4টা ভাগ করে নিচ্ছি। এভাবে সবগুলো টমেটোকে কেটে নিচ্ছি। একটা ব্লেন্ডারের জগ নিয়েছি। এই জগের ভেতর আগে থেকে কেটে নেওয়া টমেটোগুলোকে নিয়ে নিচ্ছি। এই টমেটোগুলোর ভেতর কোনো ধরনের পানি অ্যাড করা যাবে না, পানি ছাড়াই এই টমেটোটাকে ব্লেন্ড করে নিতে হবে। আর এই টমেটোর ভেতর 8 থেকে 10টি রসুনের কোয়া দিয়ে দিচ্ছি। এখানে রসুনের কোয়া একটু বেশি দেওয়ার চেষ্টা করবেন। রসুনের কোয়াগুলো দিলে স্মেলটা অনেক ভালো আসে চিপসের, একদম কেনা চিপসের মতোই স্মেলটা আসবে। টমেটো আর রসুন ব্লেন্ড করে নিচ্ছি। টমেটো আর রসুন ব্লেন্ড করে একটা পেস্ট তৈরি করে নিয়েছি। এই পেস্টটা একটা ছাঁকনির উপর ঢেলে দিচ্ছি। একটি চামচের সাহায্যে টমেটোর পেস্টটাকে প্রেস করে করে এখান থেকে টমেটোর রসটাকে আলাদা করে নিব। টমেটোর যে ছাবা বা ছাকাটা তৈরি হয়েছে এটার প্রয়োজন নেই, আমার এই রসটা লাগবে এই চিপসটা তৈরি করতে। এই টমেটোর রসটাকে আলাদা করে রেখে দিচ্ছি। একটি মিক্সিং বোলে 2 কাপ পরিমাণ আটা নিয়ে নিচ্ছি। এখানে আটার পরিবর্তে ময়দাও নিতে পারবেন, ময়দা নিলে চিপসটা আরও বেশি ভালো হবে। এর ভেতর হাফ টিস্পুন লবণ দিয়ে দিচ্ছি আর কিছুটা পরিমাণ সয়াবিন তেল দিয়ে দিচ্ছি। সয়াবিন তেল আটার সাথে মেখে নিচ্ছি। এই আটার ভেতর টমেটোর রসটা দিয়ে দিব, তবে টমেটোর রসটা এখানে একবারে অ্যাড করব না, প্রথমে কিছুটা পরিমাণ দিচ্ছি, তারপর এটাকে মেখে নিচ্ছি। এরপর আরেকটু টমেটোর রস দিয়ে দিচ্ছি এর ভেতর। টোটাল 3 বারে এখানে টমেটোর রসটা অ্যাড করেছি। আর এই রসটা দিয়ে ময়দাটাকে মেখে একটা সফট ডো তৈরি করে নিয়েছি। এই ডোটার উপর কিছুটা পরিমাণ সয়াবিন তেল দিয়ে মেখে নিচ্ছি। কিছু সময়ের জন্য ডোটাকে রেস্টে রেখে দিচ্ছি। ডোটা একটু বেশি সফট হয়ে গিয়েছিল, এজন্য এখানে আরেকটু আটা দিয়ে তারপর ডোটাকে মায়াম করে নিচ্ছি। ডোটাকে মায়াম করে একটা পারফেক্ট ডো তৈরি করেছি। ডোটা কিন্তু সফট হবে যাতে আঙ্গুল প্রেস করার সাথে সাথে ডেবে যায়। এই ডো থেকে কয়েকটা গোল শেপের লেচি তৈরি করে নিচ্ছি। এই ছোট ডোগুলো থেকে একটি ডো নিয়ে একটি রুটি তৈরি করে নিচ্ছি। এখানে যতটা সম্ভব পাতলা করে রুটি বেলে নেওয়ার চেষ্টা করবেন। রুটিটা যত বেশি পাতলা হবে চিপসগুলো তত বেশি ভালো হবে। আমি এখানে বড় সাইজের একটা রুটি বেলে নিয়েছি আর এরকম পাতলা করেছি। কেউ যদি চান এর থেকেও বেশি পাতলা তৈরি করতে পারেন। এখন এই রুটিটা কেটে চিপসের শেপ দিয়ে নিব। রুটির একটা পাশ কেটে নিয়েছি। রুটিটাকে একটা লম্বা বরাবর কেটে নিচ্ছি। কাটার সময় রুটির এই পাশটাতে একটু জায়গা বেশি রাখবেন। তারপর এভাবে কেটে নিচ্ছি রুটিটাকে। ট্রায়াঙ্গেল শেপ তৈরি করে নিচ্ছি। একটু দেখলেই বুঝতে পারবেন আমি কিভাবে শেপগুলো তৈরি করে নিয়েছি। আর কয়েকটা চিপস তৈরি করে দেখাচ্ছি, তবে এমন ট্রায়াঙ্গেল শেপ না করে অন্য কোনো শেপেরও তৈরি করতে পারেন। ট্রায়াঙ্গেল শেপটা আমার কাছে দেখতে বেশি সুন্দর লাগে বলে আমি ট্রায়াঙ্গেল শেপের তৈরি করেছি সবগুলো চিপস। এভাবে সবগুলো চিপস তৈরি করে নিয়েছি। আর কালারটা দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে। টমেটোর জন্য কালারটা এত বেশি সুন্দর হয়েছে চিপসগুলোর। চিপসগুলো ভেজে নেওয়ার জন্য চুলায় ফ্রাইং প্যানে তেল দিয়ে নিচ্ছি। তেলটা গরম হয়েছে কিনা একটু চেক করে নেওয়ার পর চিপসগুলো দিবেন, তা না হলে চিপসগুলো ক্রিস্পি হবে না। আর যদি ক্রিস্পি হয়ও সেই ক্রিস্পিনেসটা বেশিক্ষণ পর্যন্ত থাকবে না। এই চিপসগুলো কতক্ষণ পর্যন্ত ক্রিস্পি থাকবে এটা ডিপেন্ড করবে চিপসটা কিভাবে ভাজা হচ্ছে সেটার উপর। প্রথমত সয়াবিন তেলটা খুব ভালোভাবে গরম করে নিতে হবে, তারপর চিপসগুলো দিতে হবে। চিপসগুলো দেওয়ার সাথে সাথেই দেখবেন যে উপরে ফুলে উঠেছে। তারপর চুলার আঁচ মিডিয়ামে রেখে একটি একটি করে চিপস উল্টে পাল্টে ভেজে নিতে হবে। প্রত্যেকটা ব্যাচ 2.5 থেকে 3 মিনিট
সময় নিয়ে ধৈর্য ধরে ভেজে নিতে হবে, তাহলেই চিপসগুলো ক্রিস্পি হবে আর এই ক্রিস্পিনেসটা অনেক দিন পর্যন্ত থাকবে। বারবার এখানে বলছি, চিপসগুলো যদি ভালোভাবে ভেজে নেওয়া না হয় তাহলে কিন্তু চিপসের এই মচমচে ভাবটা বেশি দিন পর্যন্ত থাকবে না। চিপসগুলোর কালারটা যখন এরকম হয়ে গেছে তখন এগুলোকে উঠিয়ে নিচ্ছি। এক কথায় চিপসগুলোকে কড়া ভাজি দিতে হবে, আবার পুড়ে ফেলা যাবে না। সবগুলো চিপস উঠিয়ে নিচ্ছি। একইভাবে অন্য চিপসগুলোকেও ভেজে নিচ্ছি। চিপসগুলো আপনি কিভাবে ভাজছেন সেটার উপর ডিপেন্ড করবে চিপসটা কতটা ক্রিস্পি হবে। একইভাবে আমি সবগুলো চিপস ভেজে নিয়েছি। চিপসগুলোকে একটি বাটিতে নিয়ে নিয়েছি। চিপসগুলোর কালার দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে। এর ভেতর শুরুতেই যে মশলাটা তৈরি করে রেখেছিলাম ওই মশলা থেকে 1 চা চামচ মশলা দিয়ে দিচ্ছি। বাটিটাকে একটা ঢাকনা দিয়ে ঢেকে চিপসগুলোকে ভালোভাবে ঝাঁকিয়ে নিচ্ছি, যাতে করে মশলাগুলো সব চিপসের গায়ে লেগে যায়। তারপর একটা 7 লিটারের কন্টেনার নিয়েছি, এর ভেতর সবগুলো চিপস দিয়ে দিচ্ছি। 1 কন্টেনার ভর্তি চিপস তৈরি করেছি। এটাকে এই কন্টেনারে রেখে ঢেকে 1 মাসের মতো স্টোরেজ করা যাবে। মাত্র 30 টাকা খরচ করে এই 1 কন্টেনার চিপস তৈরি করে নিয়েছি। টমেটো, আটা আর 1 কাপ তেল লেগেছে এখানে, আর কিছুই এক্সট্রা লাগেনি। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ।